প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, একদম দুপুর থেকে শুরু করে বিকেলে তো আরো জোরে আসছে। বৃষ্টিতে কিন্তু সব কিছু ভিজে আছে, গাছপালার জন্য এখন ভালো। আর যখন রেগুলার প্রচুর বৃষ্টি হতে থাকবে তখন কিন্তু গাছপালার জন্য ক্ষতি হবে। আর ওই যে ওখানে তাল গাছের উপর দেখো সূর্য উঠে গেছে, জুম করে দেখাচ্ছি, খুবই সুন্দর লাগতেছে এই আলো ছায়াটা। প্রকৃতি অনেক সুন্দর। আর আমার ফুলগুলো তো একদম নেতিয়ে গেছে, বৃষ্টি ভেজা ফুলগুলা। বৃষ্টি ভেজা ফুল কিন্তু খুবই সুন্দর। এই যে